আবুল তাবুল। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধীন ধীন, আয় বেয়াড়া সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ গুবি চাল বেঠিক বেতাল মাদবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। কাঠ বুড়ো হাঁড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ, মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত, বিড়বিড় কি যে বকে নাহি তার অর্থ, আকাশেতে ঝুলঝলে কাঠে তাই গর্ত, টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম, রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম, আরে মূলো গাধাগুলো একেবারে অন্ধ, বোঝে নাকো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব, কোন কাঠে কত রস জানে নাকো তত্ত্ব, একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত, আশেপাশে হিজিবিজি আঁকে কত অঙ্ক, ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য, কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ, কোন কোন ফাটলের কী রকম গন্ধ, কাঠে কাঠে ঠুকে করে ঠকা ঠক শব্দ, বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ, কাঠকুটো ঘেঁটে ঘুঁটে জানি আমি পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট, কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত, কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত। গল্প বলা। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে, রাজপিয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে, তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা, একদিন তার ছাতের পরে ছাত কোথায় হে টিনের ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলি, মনের সাথে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ, থনা বাবু ঘাঁচা গেছি, আচ্ছা বলো চুপ করেছি, এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেড়ে, ধরল সে তার ঝুঁটির গোড়া, কোথায় ঝুঁটি টাক যে ভরা, হোক না টেগো তোর তাতে গিয়ে লক্ষ্মী ছাড়া মুখু ঢেঁকি, ধরবো ঠেসে টুঁটির পরে পিটবো তোমার মুন্ডু ধরে, কথার উপর কেবল কথা, এখন বাবু পালাও কোথা। বোম্বাগড়ের রাজা। কেউ কি জানো সদাই কেন বোম্বাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা, রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা, পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা, কেন সে তাই সর্দি হলে ডিগবাজি খায় লোকে, জোছনা রাতে সবাই কেন আলতা মাখায় চোখে, ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে, টাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকিট মারে, রাত্রে কেন ট্যাঙ্ক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে, কেন রাজার বিছনা পাতে শিরিশ কাগজ দিয়ে, সভায় কেন চেঁচায় রাজা হুক্কা হুয়া বলে, মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে, সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি, কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে
কেন রাজার পিসি, রাজার খুড়ো নাচেন কেন হুঁকোর মালা পরে, এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে? দাঁড়ে দাঁড়ে দ্রুম ছুটছে মোটর, ঘটর ঘটর ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে করছে হুড়োহুড়ি, ছুটছে কত খ্যাপার মতো পড়ছে কত চাপা, সাহেব নেমে থমকে থেমে বলছে মামা পাপা, আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বর্ষাকালের বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা, হোক না সকাল হোক না বিকাল হোক না দুপুর বেলা, থাক না তোমার আপিস যাওয়া থাক না কাজের ঠেলা, এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। মুখ্যু যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর কেউ বা ভেবা চাকা, কেউ বা ভেবে হদ্দ হলো মুক্তি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি, তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, হাঁটছো কত খাটছো কত পাচ্ছ কত কষ্ট, আসল কথা বুঝছো না যে করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে ধিনটা, পাল্লা ধরে গায়ের জোরে গিটকিরি দাও ঝেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। ভয় পেও না ভয় পেও না ভয় পেও না, তোমায় আমি মারব না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারব না, মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্যি নেই, মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুঁতোই না, এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন, আদর করে শিকে তুলে রাখবো তোমায় রাত্রি দিন, হাতে আমার মুগুর আছে তাই কি হেতায় থাকবে না, মুগুর আমার হাল কেমন মারলে তোমার লাগবে না, অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা, আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। ফসকে গেল দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি পর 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 পড়বি পাখি ধপ, লাভ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো সটান ঊর্ধ্বমুখে হুস করে তোর লাগবে বুকে খপ, গুড় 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 গুড়িয়ে হামা খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা এইবারে বান চিড়িয়া নামা চট, ওই যা গেল ফসকে ফেঁসে হেই মামা তুই খেপলি শেষে, ঘ্যাঁচ করে তোর পাঁজর ঘেসে লাগলো কি বান ছটকে এসে ফট। কিম্ভূত বিদঘুটে জানোয়ার কিমাকার কিম্ভূত, সারাদিন ধরে তার শুনি শুধু খুঁত খুঁত, মাঠ পারে ঘাট পারে কেঁদে মরে খালিশে, ঘ্যান ঘ্যান আবদারে ঘন ঘন নালিশে, এটা চাই সেটা চাই কত তার বায়না, কি যে চায় তাও ছাই বোঝা কিছু যায় না, কোকিলের মতো তার কণ্ঠেতে সুর চাই, গলা শুনে আপনার বলে দুচ্ছাই, আকাশেতে উড়ে যেতে পাখিদের মানা নেই, তাই দেখে মরে কেঁদে তার কেন ডানা নেই, হাতিটার কি বাহার দাঁতে আর শুন্ডে,
ওরকম জুড়ে তার দিতে হবে মুন্ডে। ক্যাঙারুর লাভ দেখে ভারী তার হিংসে, ঠ্যাং চাই আজ থেকে ঢ্যাং ঢ্যাঙে চিমসে। সিংহের কেশরের মতো তার তেজ কই, পিছে খাসা গোসাপের খাঁজ কাটার লেজ কই। একলাশে সব হলে মেটে তার প্যাখনা, যারে পায় তারে বলে মোর দশা দেখ না। কেঁদে কেঁদে শেষটায় আষাঢ়ের বাইশে হলো বিনা চেষ্টায় চেয়েছে যা তাই সে। ভুলে গিয়ে কাঁদা কাটি আহ্লাদে আবেশে, চুপি চুপি একলাটি বসে বসে ভাবে সে, লাভ দিয়ে হুশ করে হাতি কবু নাচে কি, কলা গাছ খেলে পরে ক্যাঙারুটা বাঁচে কি, ভোঁতা মুখে কুহু ডাক শুনে লোকে কবে কি, এই দেহে শুঁড়ো নাক খাপ ছাড়া হবে কি। বুড়ো হাতি ওড়ে বলে কেউ যদি গালি দেয়, কান টেনে ল্যাজ মোলে দু বলে তালি দেয়, কেউ যদি তেড়ে মেড়ে বলে তার সামনেই, কোথাকার তুই কেরে, নাম নেই ধাম নেই, জবাব কি দেবে চাই, আছে কিছু বলবার, কাঁচু মাচু বসে তাই মনে শুধু তোলপাড়। নই ঘোড়া নই হাতি নই সাপ বিচ্ছু মৌমাছি প্রজাপতি নই আমি কিচ্ছু, মাছ ব্যাং গাছ পাতা জল মাটি ঢেউ নই, নই জুতা নই ছাতা আমি তবে কেউ নই। ন্যাড়া বেলতলায় যায় কবার, রোদে রাঙা ইটের পাঁজা তার উপরে বসলো রাজা, ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না, গায়ে আটা গরম জামা পুড়ে পিঠ হচ্ছে ঝামা, রাজা বলে বৃষ্টি নামা নইলে কিচ্ছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাঁড়ি পনা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু, ঘেমে ঘেমে উঠছে ভিজে ভ্যাবা চাকা একলা নিজে, হিজি বিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু। ঝাঁঝা রোদ আকাশ জুড়ে মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্ত গোলো ঝানার ঝান, ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচি নে ছুটে আন বরফ কিনে, করছে কেমন গাছন ছন। সবে বলে হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মোলো, ওগো রাজা মুখটি খোলো কও না ইহার কারণ কি, রাঙা মুখ পানসে যেন তেলে ভাজা আম শিহান, রাজা এত ঘামছে কেন শুনতে মোদের বারণ কি। রাজা বলে কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তায়, সে কথাটা বলছি শোনো যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো কুল কিনারা নাই রে হায়, লেখা আছে পুঁথির পাতে ন্যাড়া যায় বেলতলাতে, নাহি কোনো সন্দ তাতে কিন্তু প্রশ্ন কবার যায়। এই কথাটা একদিনেও পারেনি কো বুঝতে, কেউ লেখেনি কো পুস্তকেও, দিচ্ছে না কেউ জবাব তাই, লাখো বার যায় যদি সে যাওয়া তার ঠেকায় কিসে, ভেবে তাই পাইনি দিশে নাই কি কিচ্ছু উপায় তার। এ কথাটা যেমনি বলা রোগা এক ভিস্তিওলা, ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দু পায়ে তার, হেসে বলে আগে সে কি এতে আর গোল হবে কি, ন্যাড়াকে তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার, আমাদেরই বেলতল আসে ন্যাড়া সে তা খেলতে আসে, হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে ২৫ বার। একুশে আইন। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে পায়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার ২১ টাকা দণ্ড তার।
সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, একুশ দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল ধরে, কারুর যদি গোঁপ গজায় একশো আনা ট্যাক্সও চায়। খুঁচিয়ে পিঠে গুঁজিয়ে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুর রোদে ঘামিয়ে তায় একুশ হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামতা শোনায় একশো উড়ে, সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘরে, অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে, একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে। গোঁপ চুরি। হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যাম কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে, আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধান এতে তুলিশ। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন, ওরে আমার গোঁপ গিয়েছে চুরি। গোঁপ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁপ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁপ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথার ধার ধারি নে, সব ব্যাটাকেই চিনি। নোংরা ছাঁটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁপ যদি আমার বলিস করব তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই, ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। আপিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁপ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই ব্যাটাদের গোঁপ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি। গোঁপকে বলে তোমার আমার, গোঁপ কি কারো কেনা? গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। সৎপাত্র। শুনতে পেলুম পোস্তা গিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র, ভালো রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যেবুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়, উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে, বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুয়ার, আর একটি যে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়, গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জড়ার পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর, শ্যামলাহেড়ি বনগ্রামের, কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। গানের গুঁতো। গান জুড়েছেন গ্রীষ্মকালে বিশ্বলোচন শর্মা, আওয়াজ খানা দিচ্ছে হানা দিল্লি থেকে বর্মা, গাইছে ছেড়ে প্রাণের মায়া,
গাইছে তেড়ে প্রাণপণ, ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন, মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট, বলছে হেঁকে প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট, বাঁধন ছেড়া মহিষ ঘোড়া পথের ধারে চিৎপাত, ভীষ্মলোচন গাইছে তেড়ে নায়কতাহে দৃকপাত, চার পাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, লাঙুল খাড়া পাগল পারা বলছে রেগে দুচ্ছাই, জলের প্রাণী অবাক মানি গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস পড়ছে দেদার ঝুপঝাপ, শূন্য মাঝে ঘূর্ণা লেগে দিগবাজি খায় পক্ষী, সবাই হাঁকে আর না দাদা গানটা থামাও লক্ষ্মী, গানের দাপে আকাশ কাঁপে দালান ফাটে বিলকুল, ভীষ্মলোচন গাইছে ভীষণ খোশ মেজাজে দিলখোল, এক যে ছিল পাগলা ছাগল এমনি সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারলে গুঁতো পশ্চাৎ, আর কোথা যায় একটি কথায় গানের মাথায় ডান্ডা, বাপরে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা। পুরোর কল করেছেন আজব রকম চণ্ডীদাসের খুড়ো, সবাই শুনে সাবাস বলে পাড়ার ছেলে বুড়ো, খুড়োর যখন অল্প বয়স বছরখানেক হবে, উঠল কেঁদে গুঙ্গা বলে ভীষণ অট্টরবে, আর তো সবাই মামা গাগা আবুল তাবুল বকে, খুড়োর মুখে গুঙ্গা শুনে চমকে গেল লোকে, বললে সবাই এই ছেলেটা বাঁচলে পরে তবে বুদ্ধি জোরে সংসারে একটা কিছু হবে, সেই খুড়ো আজ কল করেছেন আপন বুদ্ধি বলে, পাঁচ ঘন্টার রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে, দেখে এলেম কলটি অতি সহজ এবং সোজা, ঘন্টা পাঁচে ঘাঁটলে পরে আপনি যাবে বোঝা, বলবো কি আর কলের ফিকির বলতে না পাই ভাষা, ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা, সামনে তাহার খাদ্য ঝোলে যার যেরকম রুচি, মন্ডা মেঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি, মন বলে তাই খাবো খাবো, মুখ চলে তাই খেতে, মুখের সঙ্গে খাবার ছোটে পাল্লা দিয়ে মেতে, এমনি করে লোভের টানে খাবার পানে চেয়ে, উৎসাহেতে হুঁশ রবে না চলবে কেবল ধে, হেসে খেলে দুদশ যোজন চলবে বিনা ক্লেশে, খাবার গন্ধে পাগল হয়ে জিভের জলে ভেসে, সবাই বলে সমস্বরে ছেলে জোয়ান বুড়ো, অতুল কীর্তি রাখল ভবে চণ্ডীদাসের খুড়ো। কুমড়ো পটাশ। যদি কুমড়ো পটাশ নাচে খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বাঁয়ে চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে, যদি কুমড়ো পটাশ কাঁদে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে, যদি কুমড়ো পটাশ হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে, যদি কুমড়ো পটাশ ছোটে সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে, হুঁকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে, যদি কুমড়ো পটাশ ডাকে সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেঁচকি শাকের ঘণ্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইঁটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে, তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে। বাবুরাম সাপুড়ে। বাবুরাম সাপুড়ে
কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঢুঁস ঢাঁস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত, সেই সাপ জ্যান্ত গোটা দুই আনত, তেড়ে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। অবাক কাণ্ড, শুনছো দাদা, ওই যে হোথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে, শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে, চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে, চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁয়ের পরে ঠেকে, কান দিয়ে সব শোনে নাকি, চোখ দিয়ে সব দেখে, শোয় নাকি সে মুন্ডুটাকে শিওর পানে দিয়ে, হয় কি না হয় সত্যি মিথ্যা চল না দেখি গিয়ে। হুঁকো মুখো হ্যাংলা, হুঁকো মুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ, নাই তার মানে কি, কেউ তাহা জানে কি, কেউ কভু তার কাছে থেকেছ, শ্যামাদাস মামা তার, আফিংয়ের থানাদার, আর তার কেহ নাই এছাড়া, তাই বুঝি একাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা, থপ থপ পায়ে সে নাচত যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি, গাইত সে সারাদিন সারে গামা টিম টিম, আল্লাদে গদ গদ মূর্তি, এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে, এর মাঝে হলো কি মামা তার মূলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে, হুঁকো মুখো হেঁকে কয় আরে দূর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা, বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই ল্যাজে মাছি মারি ত্রস্ত, বামে যদি বসে তাও নহি আমি পিছ পাও, এই ল্যাজে আছে তার অস্ত্র, যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাইরে, ভেবে দেখো এ কি দায়, কোন ল্যাজে মারি তায়, দুটি বই ল্যাজ মোর নাই রে। বিজ্ঞান শিক্ষা, আয় তোর মুন্ডুটা দেখি, আয় দেখি ফটোস্কোপ দিয়ে, দেখি কত ভেজালের মেখি আছে তোর মগজের ঘিয়ে, কোন দিকে বুদ্ধিটা খোলে, কোন দিকে থেকে যায় চাপা, কতখানি ভস ভস ঘিলু, কতখানি ঠকঠকে ফাঁপা, মন তোর কোন দেশে থাকে, কেন তুই ভুলে যাস কথা, আয় দেখি কোন ফাঁক দিয়ে মগজেতে ফুটো তোর কোথা, টোল খাওয়া ছাতা পড়া মাথা, ফাটা মতো মনে হয় যেন, আয় দেখি বিশ্লেষ করে, চোপড়াও ভয় পাস কেন, কাত হয়ে কান ধরে দাঁড়া, জিভখানা উল্টিয়ে দেখা, ভালো করে বুঝে শুনে দেখি বিজ্ঞানে যেরকম লেখা, মুন্ডুতে ম্যাগনেট ফেলে বাঁশ দিয়ে রিফ্লেক্ট করে, ইট দিয়ে ভেলোসিটি কষে, দেখি মাথা ঘোরে কি না ঘোরে। খিচুড়ি, হাঁস ছিল সজারুও, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস ও জারু, কেমন এটা জানি না, বক্কহে কচ্ছপে বাহবাকি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি, টিয়ামুখো গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা, ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি, জিরাফের স্বাদ নাই মাঠে মাঠে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে, গরু বলে আমারেও ধরিল কি ওরোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরোগে, হাতিমির দশা দেখো তিনি ভাবে জলে যায়, হাতি বলে এইবেলা জঙ্গলে চলো ভাই, সিংহের শিং নেই এই তার কষ্ট, হরিণের সাথে মিলে
শিং হলো পষ্ট। লড়াই খেপা, ওই আমাদের পাগলা জগাই নিত্য হেথায় আসে, আপন মনে গুনগুনিয়ে মুচকি হাসি হাসে, চলতে গিয়ে হঠাৎ যেন থমক লেগে থামে, তড়াক করে লাভ দিয়ে যায় ডাইনি থেকে বামে, ভীষণ রোখে হাত গুটিয়ে সামলে নিয়ে কোঁচা, এই ও বলে খ্যাপার মতো শূন্যে মারে খোঁচা, চেঁচিয়ে বলে ফাঁদ পেতেছ, জগাই কিতায় পড়ে, সাদ জার্মান জগাই একা, তবুও জগাই লড়ে, উৎসাহেতে গরম হয়ে তিড়িং বিড়িং নাচে, কখনো যায় সামনে তেড়ে কখনো যায় পাছে, এলো পাতারি ছাতার বাড়ি ধুপুস ধাপুস কত, চক্ষু বুঝে কায়দা খেলায় চোরকিবাজির মতো, লাফের চোটে হাঁপিয়ে ওঠে গায়েতে ঘাম ঝরে, দুরুম করে মাটির পরে লম্বা হয়ে পড়ে, হাত পা ছুঁড়ে চেঁচায় খালি চোখটি করে ঘোলা, জগাই মোল হঠাৎ খেয়ে কামানের এক গোলা, এই না বলে মিনিট খানেক ছট ফটিয়ে খুব মরার মতো শক্ত হয়ে একেবারে চুপ, তারপরেতে শটান বসে চুলকে খানিক মাথা, পকেট থেকে বার করে তার হিসেব লেখার খাতা, লিখলো তাতে সনরে জগাই ভীষণ লড়াই হলো, পাঁচ ব্যাটাকে খতম করে জগাই দাদা মোলো। সাবধান, আরে আরে ও কি করো পেলারাম বিশ্বাস, ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস, জানো নাকি সে বছর ওপাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপোকাত, হাঁপ ছাড়ো হ্যাঁস ফ্যাঁস ওরকম হাঁ করে, মুখে যদি ঢুকে বসে পোকা মাছি মাকড়ে, বিপিনের খুড়ো হয় বুড়ো সেই হলরায়, মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরায়, তাই বলি সাবধান করোনা কো ধূপধাপ, টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ, চেও না কো আগে পিছে যেও না কো ডাইনে, সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনি, পড়েছে তো কথামালা, কে জানে সে কি করে পথে যেতে পড়ে গেল পাতকর ভিতরে, ভালো কথা আর যেন সকালে কি দুপুরে নেও নাকো কোনো দিন ঘোষেদের পুকুরে, এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন, কথাটাকে ভেবে দেখো কি রকম সঙ্গীন, চট কেন হয় নয় কে বা জানে কষ্ট, যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট, মিছিমিছি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক, শিখেছো জ্যাঠামো খালি ইঁচড়েতে পক্ক, মানবে না কোনো কথা চলাফেরা আহারে, একদিন টের পাবে ঠেলা কয় কাহারে, রমেশের মেজমামা সেও ছিল সেয়ানা, যত বলি ভালো কথা কানে কিছু নেয় না, শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে। ছায়াবাজি, আজগুবি নয় সত্যিকারের কথা, ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা, ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি, শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা, চিলগুলো যায় দুপুরবেলায় আকাশপথে ঘুরে, ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে, কাগের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেঁটে, হালকা মেঘের পানসে ছায়া তাও দেখেছি চেটে, কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু, তোমরা ভাবো গাছের ছায় অমনি লুটায় ভুঁয়ে, অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে, আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো, বলছি যাতা সত্যি কথা সন্দেহ নাই কোনো, কেউ যবে তার রয় না কাছে দেখতে নাহি পায়, গাছের ছায়া ছট ফটিয়ে এদিক ওদিক যায়, সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে, পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো, গাছের চেয়ে গাছের ছায়া সব রকমই ভালো, গাছগাছালি শেকড় বাকল মিথ্যে সবাই গেলে, বাপরে বলে পালায় ব্যাম ছায়ার ওষুধ খেলে, নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক,
যেই খাবে ভাই অঘোর ঘুমে ডাকবে তাহার নাক, চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো, শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো। আমড়া গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায়, ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই। আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও, তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তা তিনেক খাও। মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লটিং দিয়ে শুষে, ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে। পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি, দাম করেছি সস্তা বড় 14 আনা শিশি। পেঁচা আর পেঁচানি, পেঁচা কয় পেঁচানি খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণমন, মাজা গলা চাঁচা সুর আহ্লাদে ভরপুর, গলাচেরা ধমকে গাছপালা চমকে, সুরে সুরে কত পেঁচ গিটকিরি ক্যাঁচ ক্যাঁচ, যত ভয় যত দুঃখ দুরু দুরু ধুক ধুক, তোর গানে পেঁচিরে সব ভুলে গেছি রে, চাঁদ মুখে মিঠে গান শুনে ঝরে দুনায়ান। কাতুকুতু বুড়ো, আজ যেখানে যাও না রে ভাই সপ্তসাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদ ঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি। না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় সয়ে, গায়ের উপর সুরসুরি দেয় লম্বা পালক লয়ে। কেবল বলে কেষ্টদাসের পিসি, বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি, ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা, অষ্টপ্রহর গাইত পিসি আওয়াজ করে মিহি, মেও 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি। এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে, তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি। বুড়ির বাড়ি, গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুরথুরে বুড়ি, কাঁথা ভরা ঝুলকালি মাথা ভরা ধুলো, মিটমিটে ঘোলা চোখ পেটখানা কুলো, কাঁটা দিয়ে আটা ঘর আঠা দিয়ে সেঁটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে, ভর দিতে ভয় হয় ঘর বুঝি পড়ে, খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে, ডাকে যদি ফিরিওয়ালা হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়িকাঠ ধসে পড়ে বাড়ি, বাঁকা চোরা ঘরদোর ফাঁকা ফাঁকা কত, ঝাঁট দিলে ঝরে পড়ে কাঠকুটো যত, ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুঁজে ঠেকা দেয় নিজে, মেরামত দিন রাত কেরামত ভারী, থুরথুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি। কহ ভাই কহরে, কহ ভাই কহরে একা চোরা শহরে, বদ্যিরা কেন কেউ আলু ভাতে খায় না, লেখা আছে কাগজে আলু খেলে মগজে ঘিলু যায় ভেস্তিয়ে বুদ্ধি গজায় না। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্ধ, আকাশের গায়ে নাকি টকটক গন্ধ, টকটক থাকে না কো হলে পরে বৃষ্টি, তখন দেখেছি চেটে একেবারে মিষ্টি। হাতুড়ে, একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙা চেরা চটপট মেরামত, কয়েছেন গুরুমোর শোনো শোনো বৎস, কাগজের রোগী কেটে আগে করো মকশ, উৎসাহে কি না হয়
কি না হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাকে শেষটায়, খেটে খুঁটে জল হলো শরীরের রক্ত, শিখে দেখি বিদ্যেটা নয় কিছু শক্ত, কাটা ছেঁড়া ঠুকঠাক কত দেখো যন্ত্র, ভেঙে চুড়ে জুড়ে দেই তারও জানি মন্ত্র, চোখ বুঁজে চটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘ্যাঁস ঘ্যাঁস ততবারে ফুর্তি, ঠ্যাং কাটা গলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দিই চোস্ত, এইবার বলি তাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গোটা ছয় রোগী ধরে আনত, গেঁটে বাতে ভুগে মরে ওপাড়ার নন্দী, কিছুতেই সারাবে না এই তার ফন্দি, একদিন এনে তারে এইখানে ভুলিয়ে, গেঁটে বাত ঘেঁটে ঘুঁটে সব দেব ঘুলিয়ে, কার কানে কটকট কার নাকে সর্দি, এসো এসো ভয় কিসে আমি আছি বদ্দি, শুয়ে কেড়ে ঠ্যাং ভাঙা ধরে আন এখানে, স্ক্রোব দিয়ে এঁটে দেবো কীরকম দেখে নে, গাল ফোলা কাঁদো কেন দাঁতে বুঝি বেদনা, এসো এসো ঠুকে দিই আর মিছে কেঁদো না, এই পাশে গোটা দুই ওই পাশে তিনটে, দাঁতগুলো টেনে দেখি কোথা গেল চিমটে, ছেলে হও বুড়ো হও অন্ধ কি পঙ্গু, মোর কাছে ভেদ নাই কলেরা কি ডেঙ্গু, কালা জ্বর পালা জ্বর পুরনো কি টাটকা, হাতুড়ির এক ঘায়ে একেবারে আটকা। চোর ধরা। আরে ছি ছি রাম রাম বলো না হে বলো না, চলছে যা জুয়াচুরি নাহি তার তুলনা, যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে, রোজ দেখি খেয়ে গেছে জানি না কো কারাসে, কালকে যা হয়ে গেল ডাকাতির বাড়াসে, পাঁচখানা কাটলেট লুচি তিন গন্ডা, গোটা দুই জিবে গজা গুটি দুই মন্ডা, আরও কত ছিল পাতে আলু ভাজা ঘুমনি, ঘুম থেকে উঠে দেখি পাতাখানা শূন্যি, তাই আজ খেপে গেছি কত আর পারবো, এতদিন শোয়ে শোয়ে এইবার মারবো, খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা, রামু হও দামু হও ও পাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস, খাটবে না জারি জুরি আঁটবে না মার প্যাঁচ, যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেব ঘ্যাঁচ ঘ্যাঁচ, এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে, এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে, রোজ বলি সাবধান কানে তবু যায় না, ঠেলাখানা বুঝবি তো এইবার আয় না। শব্দকল্প দ্রুম। ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা, সাঁই সাঁই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ, হোড়মোড় ধোপ ধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে, চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস, খ্যাঁস খ্যাঁস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে, ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা, ঠুং ঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হৈ হৈ মার মার বাপ বাপ চিৎকার, মাল কোঁচা মারে বুঝি সরে পড়ে এইবার। কি মুশকিল সব লিখেছে এই কিতাবে, দুনিয়ার সব খবর যত, সরকারি সব আপিসখানার কোন সাহেবের কদর কত, কেমন করে চাটনি বানায় কেমন করে পোলাও করে, হরেক রকম মুষ্টিযোগের বিধান লিখছে ফলাও করে, সাবান কালি দাঁতের মাজন বানাবার সব কায়দা কেতাব, পূজা পার্বণ তিথির হিসাব শ্রাদ্ধবিধি লিখছে হেথা, সব লিখেছে কেবল দেখো পাচ্ছি নেকো লেখা কোথায়, পাগলা সাঁড়ে করলে তাড়া কেমন করে ঠেকাবো তাই।
রাম গরুড়ের ছানা, রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসব না, না না না, সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নাহি তার চোখে, আপনি বোকে বোকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে, যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হাসিয়ে ফেলে পাছে, সোয়াস্তি নেই মনে, মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে, কান পেতে তাই শোনে, ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে, হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রাম গরুড়ের লাগছে ব্যথা বুঝছে নাকি তারা, রাম গরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। গন্ধ বিচার। সিংহাসনে বসল রাজা, বাজল কাঁসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা, বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি। বদ্যি বলে, অমান নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে নাক, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো শুঁকবে। কোটাল বলে, পান খেয়েছি মশলা তাহে কর্পূর, গন্ধে তারি মুন্ড আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত, বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঁজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু, তারেই ধরে শেষটা, বলল রাজা, তুমি না হয় করোনা ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না গো জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90, ভাবল মনে, ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকছিস, শুঁকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য, জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাঘবন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজল কাঁসর ঢক্কা, বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। বুঝিয়ে বলা। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস্তু দেখি এখানে, সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে, জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলি, শুনতে পাইনি, কালা কি? মামার ব্যামো, বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গুঁজাবো। কোন কথাটা তাও ভুলেছিস, ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলছিলেন পরশু রাতে বৃষ্টি বসের দাওয়াতে? ভুলিস নি তা বেশ করেছিস, আবার শুনলে খেতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকি, বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতে। আজকালের এই ছোকরাগুলোর তর্ষ হয় না কিছুতে। আবার দেখো, বসলি কেন? বইগুলো আন নামিয়ে, তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি, সাবধানে আন, ধরছি দাঁড়া। সেই আমাকি ঘামালি, এই খেয়েছে কোন আক্কেলে শব্দকোষটা নামালি, ঢের হয়েছে, আয় দেখি তুই বস্তু দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেঁদিকে,
বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে, গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা, এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে, আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি, আকাশ মানে তাকাশ খালি যাচ্ছে কথা কানে কি, কি বললি তুই, এসব শুধু আবোল তাবোল বকুনি, বুঝতে হলে মগজ লাগে, বলেছিলাম তখনই, মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে। ও শ্যামাদাস উঠলি কেন, কেবল যে চাস পালাতে, না শুনবি তো মিথ্যে সবাই আসিস কেন জ্বালাতে, তত্ত্ব কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিটেদের কান মোলে দি পেঁচিয়ে। নারদ নারদ, হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে, আর তোদের পোষা বিড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো, আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি, ক্যান রে ব্যাটা স্টুপিড, ঠেঙিয়ে তোরে করবো ঢিট, চপরাও তুম স্পিকটি নট, মারবো রেগে পটাপট, ফের যদি ট্যারাবি চোখ, কিংবা আবার করবি রোগ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, আই ডোন্ট কেয়ার কানা করি, জানিস আমি স্যান্ডো করি, ফেল্লা পাচ্ছিস, অল রাইট, কাম অ্যান্ড ফাইট, কাম অ্যান্ড ফাইট, গুগু দেখেছ ফাঁদ দেখনি, টেটটা পাবে আজ এখনই, আজকে যদি থাকতো মামা পিটিয়ে তোমায় করতো ঝামা, আরে আরে মরবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি, হা হা হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না, হ্যাঁ হ্যাঁ তা তো সত্যি বটেই, আমি তো চটিনি মোটেই, মিথ্যে কেন লড়তে যাবি, ভেরি ভেরি সরি, মশলা খাবি, সেখান আর দাদা বলো সব সদবোধ, ঘরে চলো, ডোন্ট পরোয়া, অল রাইট, হাউ ডু ইউ ডু, গুড নাইট। ডান পিটে, বাপরে কি ডান পিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে, একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে, অন্যটি হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুমদাম পড়ে, বাপরে কি ডান পিটে ছেলে, শিল নোড়া খেতে চায় দুধ ভাত ফেলে, একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলাই চষে, আরজন ঘরময় নীল কালিগুলে কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে, বাপরে কি ডান পিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্দেহে শুঁকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে, ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাভ দিয়ে ভাগে। আল্লাদি, হাসছি মোরা হাসছি, দেখো হাসছি মোরা আল্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লাদি, হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই, ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে, ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে, পাচ্ছে হাসি চাইতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুঁজে, পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুঁজে, হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাকু, জেলের দাঁড়, নৌকা ফানুস, পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি, তেলের ভাঁড়, পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে, উঠছে হাসি বস বসিয়ে সোডার মতন পেট থেকে। ভুতুড়ে খেলা, পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে
পান্ত ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধূপ ধুপিয়ে করছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি কটকটে, দেখছে নেড়ে ঝুনটি ধরে বাচ্চা কেমন চটপটে, উঠছে তাদের হাসির হানা কাষ্ঠ সুরে ডাক ছেড়ে, খ্যাঁস খ্যাঁসানি শব্দে যেন করাত দিয়ে কাঠ চেড়ে, যেমন খুশি মারছে ঘুষি দিচ্ছে কোষে কানমলা, আদর করে আছাড় মেরে শূন্য ঝোলে চ্যাংদোলা, বলছে আবার আয় রে আমার নোংরা মুখ শুঁট করে, দেখ না ফিরে প্যাখ না ধরে হুতম হাসি মুখ করে, ও রে আমার বাঁদর নাচন আদর গেলা কোঁতকারে, অন্ধবনের গন্ধ গোকুল ও রে আমার হোঁতকারে, ও রে আমার বাদলা রোদে জ্যৈষ্ঠী মাসের বৃষ্টি রে, ও রে আমার হামান ছেঁচা জ্যৈষ্ঠী মধুর মিষ্টি রে, ও রে আমার রান্না হাঁড়ির কান্না হাসির ফোড়নদার, ও রে আমার জোছনা হাওয়ার স্বপ্ন ঘোড়ার চরণদার, ওরে আমার গোবরা গণেশ ময়দা ঠাসা নাদুস রে, ছিঁচ কাঁদুনে ফোকলা মানিক ফের যদি তুই কাঁদিস রে। এই না বলে যেই মেরেছে কাদার চাপটি ফট করে, কোথায় বাকি ভূতের ফাঁকি মিলিয়ে গেল চট করে। হাত গণনা। ওপাড়ার নন্দগোঁসাই আমাদের নন্দখুড়ো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো, ছিল না তার অসুখ বিসুখ, ছিল সে যে মনের সুখে, দেখা যেত সদাই তারে হুঁকো হাতে হাস্য মুখে। হঠাৎ কি তার খেয়াল হলো চলল সে তার হাত দেখাতে, ফিরে এলো শুকনো সরু ঠকা ঠক কাঁপছে দাঁতে, সুদালে সে কয়না কথা আকাশেতে রয়েছে চেয়ে, মাঝে মাঝে শিউরে ওঠে পড়ে জল চক্ষু বেয়ে, শুনে লোক দৌড়ে এলো, ছুটে এলেন বদ্যিমশাই, সবাই বলে কাঁদছ কেন, কি হয়েছে নন্দগোঁসাই? খুড়ো বলে বলবো কি আর, হাতে আমার পষ্ট লেখা, আমার ঘাড়ে আছেন শনি ফাঁড়ায় ভরা আয়ুর রেখা, এতদিন যায়নি জানা ফিরছি কত গ্রহের ফেরে, হঠাৎ আমার প্রাণটা গেলে তখন আমায় রাখবে কে রে, ষাটটা বছর পার হয়েছি বাপদাদাদের পুণ্য ফলে, ওরে তোদের নন্দখুড়ো এবার বুঝি পটল তোলে, কবে যে কি ঘটবে বিপদ কিছু হয় যায় না বলা, এই বলে সে উঠল কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা। দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো, বুড়ো আছে নেই কো হাসি, হাতে তার নেই কো হুঁকো। হুলোর গান। বিদ ঘুটে রাত্রিরে ঘুট ঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা, জট বাঁধা ঝুলকালো বট গাছ তলে ধকধক জোনাকির চকমকি জলে, চুপচাপ চারিদিকে ঝোপঝাড় গুলো, আয় ভাই গান গাই আয় ভাই হুলো, গীত গাই কানে কানে চিৎকার করে, কোন গানে মন ভেজে শোন বলি তোরে। পূব দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা, রাতখানা চাঁদ ওঠে আধখানা ভাঙা, চট করে মনে পড়ে মটকার কাছে মালপোয়া আধখানা কাল থেকে আছে, দূর দূর ছুটে যাই দূর থেকে দেখি প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেকি, গাল ফোলা মুখে তার মালপোয়া ঠাসা, ধুক করে নিভে গেল বুক ভরা আশা। মন বলে আর কেন সংসারে থাকি, বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি, সব যেন বিচ্ছিরি সব যেন খালি, গিন্নির মুখ যেন চিমনির কালি, মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুরে, গান গায় আয় ভাই প্রাণ ভাটা সুরে। কাঁদুনে। ছিঁচ কাঁদুনে মিচকে যারা সস্তা কিঁদে নাম কেনে, ঘ্যাঙায় শুধু ঘ্যানোর ঘ্যানোর ঘ্যান ঘেনে আর প্যান পেনে, কুঁকিয়ে কাঁদে খিদের সময় ফুঁপিয়ে কাঁদে ধমকালে, কিংবা হঠাৎ লাগলে ব্যথা কিংবা ভয়ে চমকালে, অল্পে হাসে অল্পে কাঁদে কান্না থামায় অল্পেতেই, মায়ের আদর দুধের বোতল কিংবা দিদির গল্পেতেই, তারই বলি মিথ্যে কাঁদন।
আসল কান্না শুনবে কে? অবাক হবে, থমকে রবে সেই কাঁদনের গুণ দেখে। নন্দ ঘোষের পাশের বাড়ি বুথ সাহেবের বাচ্চাটার কান্নাখানা শুনলে বলি কান্না বটে সাচ্চা তার। কাঁদবে না সে যখন তখন, রাগবে কেবল রাগ পুষে, কাঁদবে যখন খেয়াল হবে খুন কাঁদুনে রাক্ষুষে। নাইকো কারণ নাইকো বিচার, মাঝরাতে কি ভোরবেলা হঠাৎ শুনি অর্থবিহীন আকাশ ফাটন জোর গলা। হাঁকড়ে ছোটে কান্না যেমন জোয়ার বেগে নদীর বান, বাপ মা বসেন হতাশ হয়ে শব্দ শুনে বধির কান। বাস রে সে কি লোহার গলা, এক মিনিটও শান্তি নেই। কাঁদন ঝরে শ্রাবণ ধারে ক্ষান্ত দেবার নামটি নেই। ঝমঝুমি দাও পুতুল নাচাও, মিষ্টি খাও 100 বার, বাতাস করো চাপড়ে ধরো, ফুটবে না কো হাস্য তার। কান্না ভরে উল্টে পড়ে কান্না ঝরে নাক দিয়ে, গিলতে চাহে দালান বাড়ি হাঁ খানি তার হাঁক দিয়ে। ভূত ভাগানো শব্দে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ে, কান্না শুনে ধন্যি বলি বুথ সাহেবের বাচ্চারে। নোট বই, এই দেখো পেন্সিল নোটবুক এহাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখিতায়, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশুলা কি কি খায়, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট। দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি। কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝুলা গুড় কিসে দেয়, সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বলো দেখি পারোকে, বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আরোকে, তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, না কেন ডাকে আর পিলে কেন চমকায়, কার নাম দুন্দুভি কাকে বলে অরণী, বলবে কি তোমরা তো নোট বই পড়নি। ঠিকানা, আরে আরে জগমোহন এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো? আদ্যনাথের নাম শুননি? খগেনকে তো চেনো, শ্যামবাগজি খগেনেরই মামা শ্বশুর যেনো। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা, তারই পিসের খুড়তুতো ভাই আদ্যনাথের মেশো। লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে, তারই একটা ধরে চলবে শিদে নাক বরাবর, ডাম দিকে চোখ রেখে। চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে মেয়েকে, দেখবে সে তাই ডাইনে বাঁয়ে পদ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো। তারপরে তো হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটি গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেটাই খুশি, জ্বালিও না কোমরে। আবুল তাবুল মেঘমুলুকে ঝাপসারাতে, রামধনুকে রাব ছায়াতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে, হেথায় নিষেধ নাইরে দাদা, নাইরে বাঁধন নাইরে বাধা, হেথায় রঙিন আকাশতলে স্বপন দোলা হাওয়ায় দোলে, সুরের নেশায় ঝর্ণা ছোটে আকাশ কুসুম আপনি ফোটে, রঙিয়ে আকাশ রঙিয়ে মন চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাইবা তাহার অর্থ হোক নাইবা বুঝুক বেবাক লোক, আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে, ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাঁই ধপাধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাচাং ঘ্যাঁচ কথায় কাটে কথার প্যাঁচ, আলোয় ঢাকা অন্ধকার ঘণ্টা বাজে গন্ধে তার, গোপন প্রাণে স্বপন দূত মঞ্চে নাচেন পঞ্চভূত, হ্যাংলা হাতি চ্যাংদোলা শূন্যে তাদের ঠ্যাংদোলা, মক্ষীরানী পক্ষীরাজ দস্যি ছেলে লক্ষ্মী আজ, আদিম কালের চাঁদিম হিম তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম,
ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।